বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন যেহেতু সামার সিজন, তাই এই সামার সিজনে চাই ঠান্ডা ঠান্ডা সব ডেজার্ট। তাছাড়া এখন সবার বাসায় বাসায় পাকা আমও আছে, তাই আজকে আমি নিয়ে এলাম লোভনীয় স্বাদের স্পেশাল ম্যাঙ্গো এন্ড সাবুদানার ডেজার্ট রেসিপি। ডেজার্টটা দেখতে যতটুকু লোভনীয় ঠিক ততটাই সুস্বাদু। ঘরোয়া কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব সহজেই বাসায় এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। বাই দ্য ওয়ে, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। ডেজার্টটা তৈরি করার জন্য এখানে আমি প্রথমেই 3টি মিডিয়াম আকারের আম টুকরো টুকরো করে নিয়েছি। তারপর নিয়েছি 2 কাপ ভালো করে সিদ্ধ করে নেওয়া সাবুদানা। আমার এখানে সাবুদানাটা ভালো করে সিদ্ধ করে নিতে 10 মিনিটের মতো সময় লেগেছিল। সিদ্ধ করার পর ঠান্ডা পানি দিয়ে 2 বার ধুয়ে ছেঁকে নিয়েছিলাম, এতে করে সাবুদানাটার যে আঠালো ভাবটা আছে তা চলে যায়। তারপর এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা আমি বাসায় তৈরি করেছি, রেসিপিটা খুব শীঘ্রই আসছে। আপনি চাইলে বাহির থেকে কেনা কনডেন্স মিল্কটাও ইউজ করতে পারেন।